একটা গ্লাস ডোর, ওয়ালটনের গ্লাস ডোর 316 লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। ডিপ নরমাল 50-50। আচ্ছা, উপরে যে জায়গা দেখছেন ভাই ভিতরে কি কন্ডিশন, একদম বড় জায়গা আছে, নিউ নিচে কন্ডিশন। হচ্ছে নরমাল, কেউ পুরাতন বলার উপর নাই, নতুনের মতন দেখা যদি কেউ যাচ্ছে। বলে যে স্টক লটের, তাই বিশ্বাস করবে। আচ্ছা, কিন্তু আমি এটার তা দাম বলবো কেমন না। যাচ্ছেন? এটার দাম দিচ্ছি ভাই 32,000। কত সিফটি? আরো 2000 কমাই দিলাম জান। কত লিটার না সিফটি? এটা আপনার 316 লিটার, 316 লিটার 600 গ্যাস। আচ্ছা, একবারে ফাইনাল দাম দেন কত? ফাইনাল দাম দিব না, বলবেন কিছু? না বলবো না, একবারে দেন না, কিছু বলবো না। 28,000 টাকা। একবারে 28 জান, আরো 1000 কমাই দিলাম, 27,000, 27,000, 26,000 ফাইনাল। আচ্ছা, পাশে একটা তারপরে Samsung স্যামসাং এর ইনভার্টার ভাই, Inverter? ব্রাউন কালারের মধ্যে গ্যাস কম্প্রেসর অরিজিনাল, 8 বছরের গ্যারান্টি কার্ড আছে। 8 বছরের 8 গ্যারান্টি, বছরের গ্যারান্টি কার্ড আছে আমার কাছে আছে। সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আবার গ্যারান্টিও দিবেন? গ্যারান্টি কার্ড আছে ভাই, এটাও যেটা দেখান। থাকে সেটা দিতে আমার আচ্ছা, সমস্যা উপরে নাই তো। হচ্ছে ডিপ, একদম নিউ কন্ডিশন আছে। এই যে আইস মেকার, আপনার কুলিং প্যাক, এখানে দুইটা পকেট আছে, দুইটা ডিমের কাছে আছে, মাল্টি স্টোরেজ বাস্কেট আছে। প্রতিটা কোনো কিছু মিসিং না ভাই ফ্রিজে, সবকিছু কমপ্লিট। আপনি নতুন ফ্রিজে যা নতুনের পাবেন মতো লাগতেছে ভাই, সবই ফ্রিজটা পাবেন, একেবারে। সবই পাবেন। আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে? মার্কেটের প্রাইস আছে ভাই 55,000 টাকা, আপনার চাচ্ছেন আমার কাছে নিতে পারবেন মাত্র 33